এটাকে সুন্দর করে আমার তেলের মধ্যে দেওয়া হচ্ছে। তেল ভালোই গরম রয়েছে। তো নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আমি আবার একটা নতুন ব্লগ আজকে করছি। আর আজকে এই ব্লগে তোমরা দেখতে পাবে মালপোয়া কি করে তৈরি হয়। হ্যাঁ, আজকে আমাদের রেসিপি মালপোয়া। তো আসো দেখে নিই আমরা কি করে মালপোয়াটা তৈরি করছি আমাদের নিজেদের রান্নাঘরে। তো আচ্ছা বন্ধুরা, এই মালপোয়াটা বানানোর জন্য যে উপকরণগুলো আজকে মা নিয়েছে সেগুলো হচ্ছে এখানে 2 বাটি মতো রয়েছে ময়দা, এখানে রয়েছে সুজি যেটা ভেজানো রয়েছে 1 বাটি, আর এখানে রয়েছে চিনি পরিমাণ মতো, এর সঙ্গে এখানে একটু এলাচ নেওয়া হয়েছে, আর এখানে একটু দুধ নেওয়া হয়েছে, আর তার সঙ্গে এখানে রয়েছে মৌরি আর একটু এলাচ রয়েছে। তো এইগুলো দিয়েই মালপোয়াটা তৈরি হবে। তো সবার আগে আমরা কড়াইটা এখানে বসিয়ে নিয়েছি, এবার ধরিয়ে নেব। তো কড়াইটা ধরিয়ে নাও মা। আচ্ছা, কড়াই ধরানো হয়ে গেছে, এবার আমরা এটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তো বেশ, এখন কড়াই গরম হয়ে গেছে, এবার আমরা এর মধ্যে দিয়ে দেব মৌরিটা। এবার মৌরিটাকে ভেজে নেওয়া হবে, একটু ভেজে নেব অল্প করে। তাহলে একটু মৌরিটা এখানে ভেজে নেওয়া হচ্ছে। তো এবার মা এটাকে এখানে ঢেলে নিচ্ছে, মৌরিটা শিলনোড়াতে ঢেলে নেওয়া হলো। হ্যাঁ, ঢেলে নাও। এবার এটাকে বাটা হবে গুঁড়ো। এটা কি একদম মিহি করে বাটতে হবে? না, খুব গুঁড়ো নয়, একটু মোটামুটি। এবার যে চিনিটা নেওয়া হয়েছে, এবার চিনিটাও এখানে শিলনোড়াতে গুঁড়ো করে নেওয়া হবে। এবার চিনিটা ঢেলে দিচ্ছে মা। এটা অনেকটাই চিনি রয়েছে, আর এটা বেশ সময়ও লাগবে গুঁড়ো করতে। এটাকে মিহি করে গুঁড়ো করতে হবে নাকি, না মোটামুটি? হ্যাঁ, একটু মিহি করে দেবো। এটাকে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। তো বন্ধুরা, এবার তোমরা দেখতে পাচ্ছ যেটা সম্পূর্ণ গুঁড়ো করা হয়ে গেছে। দেখো একদম ডাস্ট, এর মধ্যে যদি আমি আঙুল দিতে একটু দানা দানা আছে, যেমন হয় আর কি শিলনোড়াতে। এবার এটাকে কাছিয়ে নেওয়া হবে, এইভাবে এটাকে কাছিয়ে নিয়ে এবার বাটির মধ্যে ভরে নেওয়া হচ্ছে। এইভাবে তোমরা দেখতে পাচ্ছ, যেটাকে সেরা বানানো হবে, তাই? না না না, এটা ইয়েতে দেবো। কিসে? ওই মালপোয়াতে দেবো। এটা সারা তো গোটা চিনি জল দিয়ে গুঁড়ো হবে। আচ্ছা, এটা মালপোয়াতে দেওয়া হবে। তাহলে প্রসেসটা দেখতে হবে, কারণ আমি জানি না এটা কী করে বানানো হয়। আমি প্রথমবার দেখছি প্লাস রেকর্ড করছি, দুটোই একসাথে হচ্ছে। তো এটা এবার এর মধ্যে তুলে নেওয়া হলো। একটু সামান্য নুন দেবো, অল্প। আচ্ছা, লবণ যাচ্ছে এর মধ্যে, অল্প লবণ। আচ্ছা, পরিমাণ মতো এর মধ্যে লবণ দেওয়া হচ্ছে, যতটা লাগবে। এর মধ্যে কি দেবা? এর মধ্যে এবার সুজিটা দেবো। আচ্ছা, এবার ভিজিয়ে রাখা সুজিটা এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এবার এর মধ্যে সমস্ত সুজিটাই দিয়ে দেওয়া হলো। এটাকে মাখা হবে, তাই তো? ভালো করে এবার মাখা হবে। এবার এটাকে ভালো করে মাখা হচ্ছে। তো এটাকে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। এবার এর মধ্যে তুমি কি দিবা? এর মধ্যে দুধ দেবো। আচ্ছা, 1 প্যাকেট এমনি আমুলের দুধ। আচ্ছা, গরুর দুধ দিলেও দেওয়া যায়। যাই হোক, পাউডার দুধ এর মধ্যে দিতে হবে 1 প্যাকেট। এটা 10 টাকার প্যাকেটটা, তাই তো? 10 টাকার প্যাকেটের দুধ এর মধ্যে দিয়ে দেওয়া হলো। আবার এটাকে এরপরে দেবো না, এবার জল লাগবে, তো এবার চিনি। এর মধ্যে চিনি দিয়ে দেওয়া হচ্ছে, গুঁড়ো করা চিনিটা যতটা লাগবে, তাই তো? পরিমাণ মতো। এবার জল দেবো। আচ্ছা, এবার এর মধ্যে জল দেওয়া হবে। জল দিয়ে মাখা হচ্ছে এটাকে। এটা কীরকম, পুরো গোলা হবে নাকি মাখাটা? পুরো গোলা। আচ্ছা, এর মধ্যে এবার আমি জল দেব পরিমাণ মতো। ব্যাস, দেখি আগে। মানে মা বলতে চাইছে যেমন যেমন জল লাগবে তেমন তেমন দিতে হবে, যেন বেশি না হয়। পাতলাও হবে না, পাতলাও হবে না, আবার ঘনও হবে না। ঘনও হবে না। আচ্ছা, আর দেবো? আর দেবো? ব্যাস। আচ্ছা, এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। আর দেওয়া হচ্ছে এই সেই ভেজে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম মৌরি আর এলাচ। আচ্ছা, মৌরি এলাচ যেটা গুঁড়ো করে নেওয়া হয়েছিল ভেজে নেওয়ার পর, সেটা এর মধ্যে দেওয়া হলো।
শুকনো কড়াই ভেজে নেওয়া হয়েছিল। এবার এর মধ্যে দিয়ে এটা আর একটু মেশানো জল হচ্ছে। লাগবে, এর মধ্যে জল যতটা লাগবে ততটা দিতেই হবে। এটাকে ভালো করে গুলে নিতে হবে, ফাটাতে হবে, এরপর ফেটাতে হবে ভালো করে। তো এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু সময় লাগবে। তো এবার বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ফাটানো একদম সম্পূর্ণ হয়ে এসছে। কেমন হয়েছে ফাটানোটা? ঠিক এইরকম হবে। আচ্ছা এইরকম হবে। আচ্ছা, তো মা খুব কষ্ট করেই ফাটালো, আশা করি হাতে ব্যথাও হবে এর জন্য। কিন্তু কিছু করার নেই, এটাই পদ্ধতি করার। চিনি দেওয়া হচ্ছে এবার কড়াইয়ের মধ্যে। কতটুকু চিনি দেবা তুমি? 1 বাটি। আচ্ছা 1 বাটি চিনি এর মধ্যে দিয়ে দেওয়া হলো। দেখতে পাচ্ছ চিনির দানাগুলো বেশ বড় বড় দানা। এবার এর মধ্যে জলও দেওয়া হচ্ছে। খুব মোটা দানা তো, মোটা দানা বলে 2 বাটির একটু বেশি জল এর মধ্যে দেওয়া হলো। এবার কড়াই ধরিয়ে নেওয়া হয়েছে, এবার এটা ফুটতে থাকবে হবে। তাহলে এর মধ্যে এবার মা দিয়ে দিচ্ছে এলাচটা, দিয়ে এটা এবার ফুটবে। কতক্ষণ ফোটানো হবে? চিনিটা রস তৈরি। আচ্ছা চিনিটা রস অব্দি, র অব্দি। আচ্ছা তাহলে এটা এবার ফুটতে থাকুক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে কড়াই বেশ গরম রয়েছে আর এটা ফুটছে, আর বেশ সুন্দর একটা রঙও এসছে। কিন্তু এটা এখনো অনেকক্ষণ হবে, এখনো হয়নি, সময় লাগবে, সবে ফুটতে শুরু করেছে আর বেশ গরম। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ যে এবার এখানে স্যারাটা কমপ্লিট হয়ে গেছে। এই ধরনের হবে, না খুব গাঢ় না খুব পাতলা, এই ধরনের হয়ে গেছে। এবার এটাকে সরিয়ে নেওয়া হচ্ছে। তো এবার এই লোহার কড়াই করে ভাজা হবে। তো আগে কড়াইটা এখানে বসিয়ে নেওয়া হচ্ছে। এটা একটা লোহার ছোট কড়াই। এবার তলাতে তাপ দেওয়া হচ্ছে, এখানে সাদা তেল এর মধ্যে দেওয়া হচ্ছে, যতটা লাগবে ততটা দিতে হবে। এবার এখানে এটাকে অন করে দেওয়া হচ্ছে। এবার তেলটা গরম হয়ে গেছে, এবারে মা এর মধ্যে ছাড়ছে প্রথম মালপোয়া, তাই তো দেওয়া হলো। এটা ফুটবে। দেখতে পাচ্ছ তোমরা এখানে কেমন করে ভাজাটা হয়ে আসছে, ঠিক এরকম একটু লালচে করে ভাজা হবে নাকি? ফুলছে। ঠিক আছে, সুন্দর ফুলে উঠেছে। এটাকে কি করা হবে? ভেজেই সারাতে দেওয়া হবে না নাকি? না, রাখতে হবে, ঠান্ডা হলে তবে আচ্ছা ঠান্ডা হবে তারপরে দেওয়া একটু হবে। ঠান্ডা হলে 5-6টা ভাজা হবে, তখন ভেজে যাবে। ওই আবার 5-6টা জমতে দেবে, ওই করে কেবল তুলে দিতে হবে, তারপরে এইগুলো আবার দিতে হবে। রং হচ্ছে, দুপির ভালো করে ভাজতে হবে, তাই তো? একটু সাদা সাদা হবে না একটু লালচে? দুই দিকে সমান ভাজতে হবে। এবার ভাজা হচ্ছে এখানে। এই পিঠটা আর হবে না, এই পিঠটা হয়ে গেছে, ওই পিঠটা কাঁচা আছে তাই ভাজা হচ্ছে। এটা এবার ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নেওয়া হচ্ছে। সুন্দর ভাজা হয়েছে।
পরে এরকম দেখতে লাগছে। আবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে যেহেতু তেলটা গরম রয়েছে। এটাও খুব সুন্দর ফুলে উঠছে আগেরটার মতনই। দ্বিতীয়টাও ভাজা হয়ে গেছে, এটাকেও তুলে রাখা হচ্ছে। তেলটা ঝরিয়ে নেওয়া হচ্ছে বাড়তি যেটা রয়েছে। এবার এটাকে এখানে রাখা হচ্ছে। এবার আমি এটাকে একটু কাছ থেকে দেখাই। দেখো কি সুন্দর দেখতে লাগছে, দারুণ দেখতে লাগছে। আর এটা আগেরটা, আর এটা এখন টাটকা যেটা আবার ভেজে তোলা হবে। আবার এর মধ্যে দেওয়া হবে। একটু ফাটিয়ে নিচ্ছে এটাকে সুন্দর করে। আবার তেলের মধ্যে দেওয়া হচ্ছে। তেল ভালোই গরম রয়েছে। এবার আগে থেকে করে রাখা স্যারার মধ্যে আগের যে দুটো ভাজা হলো সেই দুটোর মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। একটা দেওয়া হলো, দুটো ভাজা হয়েছে একটু আগে, মোটামুটি একটু ঠান্ডা হয়েছে। ভালো করে ডুবিয়ে এটাকে তুলে নেবা নাকি না দেওয়া থাকবে? একটু পরে তোলা হবে, একটু ভেজা অবধি অপেক্ষা করতে হবে। এইভাবে এটা একদম সুন্দরভাবে সেরাতে ঢুকে গেছে। তো বন্ধুরা, এই হচ্ছে মালপোয়া। এখন ঠান্ডা হয়ে গেছে, এখন খাওয়ার জন্য সম্পূর্ণ রেডি। এবার আমরা খেয়ে দেখব এটার স্বাদ কেমন হয়েছে। তো মা সামনেই বসে আছে। মা তাহলে একটা তুলে একটু ছিঁড়ো, কারণ দেখি কেমন খেতে লাগছে। এখানে গুড্ডু পাশে বসে আছে। তোমরা অনেক দিন পর গুড্ডুকে দেখছো, কারণ ব্লগটা আমি এত ঘন ঘন করি না, আজকে অনেক দিন পর করলাম। ভিতরটা দেখ, দারুণ হয়েছে, খুব নরম, খুব সুন্দর হয়েছে। তা গুড্ডু নে, সুন্দর হয়েছে, একটু নে, দিয়ে খেয়ে বল কেমন লাগছে। ওটাও নেই, এটাও নেই, কেমন হয়েছে? তুমি খাও। হেভি হয়েছে, নরম নরম। কেমন লাগছে মা? দারুণ দারুণ। তুই কটা খাবি বল? আছে তো অনেকগুলো। হ্যাঁ, কটা খাবি? তিনটে খাবি? তো বেশ খেতে ভালো হয়েছে, দারুণ লাগছে। আমিও থাকতে পারছি না, আমি একটু খেয়ে দেখি কেমন খেতে লাগছে। তো বন্ধুরা, এবার আমি একটু খেয়ে দেখি কেমন খেতে হয়েছে। আর এই দেখো, দেখতে পাচ্ছ বেশ বড় মাপের আর খুব সুন্দর খেতে হয়েছে। এটাকে যদি আমি ছিঁড়ি এইভাবে, তাহলে দেখো এটা খুব সুন্দর দেখতে লাগছে। এটাকে একটুখানি খেয়ে দেখা যাক। একদম ভেতর অব্দি গেছে রস, আর খুব নরম। একটা না, বলতে পারো একটা না তিনটে খাওয়া যাবে। মানে সাইজটাও বেশ বড় করেছে মা, বুঝতেই পারছো। এই দেখো, নরম। তো না, আমরা এবার কথাটা বলে নিই, তোমরাও বাড়িতে বানাও, এইভাবে খাও, প্রসেসটা ফলো করো। আশা করি তোমরাও বাড়িতে বানাও, এত সুন্দরই হয়, তোমরাও খাও। তো আমিও বানালাম, আমার মা যেহেতু পারে, আমাদের বাড়িতে হলো, আমরা খেলাম, ভালো লাগলো। এটাই বলবো, তোমরাও করে খাও। আর অবশ্যই জানাবা এই ভিডিওটার নিচে তোমাদের এটা কেমন লাগলো, ভিডিওটা দেখতে আর খেতে কেমন লাগলো এটা জানার জন্য নিজেকে করেই খেতে হবে, এছাড়া উপায় নেই। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করো, শেয়ার করে দাও একটু, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চেষ্টা করছি চ্যানেলটাকে একটু বড় করার, তোমরা একটু সাপোর্ট করো, তাহলেই এগিয়ে যেতে পারবো। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ধন্যবাদ। There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great, I like you, I can't wait. A first time,
first date. You're so